ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আমার নাম বাইজিদ তামিম। আমি আপনাদের সামনে মানুষের দৈনন্দিন জীবনে ছোট ছোট 4টি সমস্যা নিয়ে আলোচনা করব। এর মধ্যে ঠান্ডা, কাশি, জ্বর ও অ্যালার্জি। প্রথমে ঠান্ডা। ঠান্ডা মূলত কেন হয়? ঠান্ডা মূলত হয় ধুলাবালি থেকে, ঠান্ডা পানি খেলে, ঠান্ডা পানিতে গোসল করলে, এসব জন্য মূলত ঠান্ডাটা হয়ে থাকে। তাই ঠান্ডাটা যেন না হয়, এসব থেকে আমরা একটু বিরত থাকবো। ঠান্ডা পানি খাবো না, গরম পানি খাওয়ার চেষ্টা করবো। ধুলাবালি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো, তাহলেই ঠান্ডা হবে না। আর ঠান্ডা হলে, তাও যদি হয়ে যায় আপনার, তাহলে আপনি হিস্টারসিন খেতে পারেন। হিস্টারসিন খেলে ঠান্ডা সেরে যাবে। এখন কাশি। কাশিটা মূলত অনেকেই হয়ে থাকে। কারো যে কাশি হয়নি এরকম কোনো লোক নেই, সবারই কাশি হয় কোনো না কোনো সময়। তো কাশিটা কখন হয়, কাশিটা কেন হয়? কাশিটা হয় আপনার শ্বাসনালী দিয়ে যদি কোনো অবাঞ্ছিত কোনো কিছু প্রবেশ করে, তাহলেই কাশিটা হয়। ওটা বের করে দেওয়ার জন্য কাশিটা শুরু হয়। তাই কাশিটা হলে আমাদের করণীয় হচ্ছে গরম পানি খাওয়া। গরম পানি খেলে অনেকটা কাশি সেরে যাবে। আর চমৎকার একটা উপায় হলো 1 চামচ মধু দিয়ে, গরম পানির মধ্যে 1 চামচ মধু দিয়ে, তার মধ্যে কিছু কুচি আদা দিয়ে পরে কিছু কিশমিশ দিয়ে এটাকে নেড়ে আপনি খেতে পারেন। অবশ্যই আপনার কাশি সেরে যাবে ইনশাল্লাহ। এখন জ্বর। জ্বর কেন হয়? জ্বর কি একটা রোগ নাকি? এটা কি আসলে একটা রোগ নাকি? কিন্তু জ্বর আসলে একটা রোগ না, এটা অনেকগুলো রোগকে মিলে একটা জ্বর হয়। যেমন টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর, আরও অনেক অনেক জ্বর আছে, এগুলো মিলে একটা জ্বর হয়। জ্বরকে রোগ বলা হয় যখন আপনার দেহের তাপমাত্রা 36.6 থেকে 37.2 সেলসিয়াস পর্যন্ত হয়ে যাবে, তখন এটাকে জ্বর বলা হয়। তখন আপনি থার্মোমিটার দিয়ে মেপে জ্বর শনাক্ত করতে পারবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে পারবেন। জ্বর হলে আপনি সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। ঠান্ডা পানি দিয়ে মাথা এবং গোসল করতে হবে, এত ঠান্ডা না, মিডিয়াম। তারপর অবশ্যই আপনি প্যারাসিটামল খাবেন। এখন অ্যালার্জি হলে করণীয় কি? অ্যালার্জি হচ্ছে চুলকানোকে অ্যালার্জি বলা হয়। তাই অ্যালার্জি হলে আমরা হিস্টারসিন খাবো। হিস্টারসিন খেলে অবশ্যই অ্যালার্জি কমে যাবে। আসসালামু আলাইকুম।